আরে আমি প্রতিদিন সিঙ্গারা খাই আর ওরা আমার মুখের দিকে তাকিয়ে থাকে কেন? আরে আজকেও তাকিয়ে আছে, মনে হচ্ছে ওদের সিঙ্গারা খাইতে ইচ্ছে করে। আমি তোমাদেরকে কালকে সিঙ্গারা খাওয়াবো। এই দেখো বন্ধুরা, 30 টাকা, তোমরা এখানে থাকো, আমি তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসতেছি। আঙ্কেল গরম গরম 6টা সিঙ্গারা দেন। এই নাও বেটা, 30 টাকা দাও। ঠিক আছে আঙ্কেল। আরে আমার 30 টাকা কোথায়? আরে আমার 30 টাকা কোথায়? কি হয়েছে বেটা? আঙ্কেল আমি আমার বাবার কাছ থেকে 30 টাকা নিয়ে এসেছি, কোথায় যেন হারিয়ে গেছে। আর কালকে আমি আমার বন্ধুদেরকে ওয়াদা করেছি তাদেরকে আজকে সিঙ্গারা খাওয়াবো। আসার সময় ওদেরকে বলে এসেছি, ওখানে ওরা দাঁড়িয়ে আছে, এখন ওদেরকে সিঙ্গারা কিভাবে খাওয়াবো? বেটা তুমি মাঝে মাঝে এমন কথা বলো, তুমি তো মিথ্যা কথা বলতেছো না? না আঙ্কেল, আমি মিথ্যা কথা বলতেছি না। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে চলেন আমার সাথে। আচ্ছা ঠিক আছে চলো। এই দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছি। ওয়াও সিঙ্গারা!